হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল মমহুড। দেখতেই পাচ্ছ আজকে ঝড় মোটামুটি মাঝামাঝি অবস্থায় এসেছে। আমার বাগানে রয়েছি, ফুলগুলোও আছে এখনো পর্যন্ত। তো ঝড়ে সেরকম কিছু আমার এদিকে ক্ষতি হয়নি। আমার এইদিকে ঝড়টা খুব অল্পই হয়েছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর তার সাথে এই তো অবস্থা দেখতেই পাচ্ছ, হালকা হাওয়া দিচ্ছে। এবার আস্তে আস্তে সম্ভবত ক্লিয়ার হয়ে যাবে। ঝড়টা মাঝামাঝি অবস্থাতে রয়েছে, মানে খুব বেশি নয় খুব কম নয়। তো এই অবস্থাতে বাচ্চাদের একটা সমস্যা হচ্ছে যে ঠান্ডা লেগে যাচ্ছে। তো এই যে ঠান্ডা লাগার সমস্যা, এই ব্যাপারটাতে আমরা এখন কি করতে পারি এই নিয়েই আজকের আলোচনা। আমার চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকন রয়েছে ওটা প্রেস করে দিও, তাহলে ভিডিওগুলো পরপর তোমাদের স্ক্রিনে আসতে থাকবে। তাছাড়া ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করো। আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমগুলো দেখতে পাচ্ছি, আমগুলো ঝড়ে পড়ে যায়নি, মানে খুব বেশি ঝড় হয়নি এবারে আমার এখানে। তো এখনো গাছ মোটামুটি ঠিকঠাকই রয়েছে। আর এবারে দেখাবো, দাঁড়াও, আমার ফুলগুলোও ঠিক রয়েছে। তো তোমাদের সাথে যে কথাটা বলার, কথাগুলো বলে নি, যে বাচ্চাদের কিন্তু এই সময়টাতে একদম সাবধানে রাখতে হবে। প্রথমেই ঠান্ডা লাগার ব্যাপারটা আমাদের টেনশন হয়, কারণ প্রচন্ড বৃষ্টি পড়ছে। হঠাৎ করে খুব গরম ছিল, তারপরেই বৃষ্টিটা শুরু হয়েছে। তো এই সময় আমরা যেটা করতে পারি, প্রথমত যে ব্যাপারটা করব, ঠান্ডা যাতে বাচ্চার না লাগে, প্রপার জামা কাপড় পরাবো। হাওয়া দিচ্ছে বাইরে, এই জলের হাওয়াটা যাতে বাচ্চার গায়ে না লাগে, তার জন্য কিন্তু একেবারে গরমে যে জামা কাপড় পরাছিলাম সেটা না পরিয়ে একটু বড় জামা কাপড় পরাবো, যেটাতে হাতটা একটু ঢাকা থাকে, বুকটা চাপা থাকে, এরকম জামা কাপড় কিন্তু এই সময়টা পরাবো। এই দেখো ফুলটা কি সুন্দর লাগছে। আমার এই বাগানের ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে, ওই জন্য আমি বারে বারে দেখাতে থাকি। যাই হোক, এইবারে বলবো যাদের ঠান্ডা লেগে গিয়েছে তাদের কিন্তু এই সময় বারে বারে ব্রেস্ট ফিডিং করানোর প্রয়োজন রয়েছে। একদম বেবিদের ক্ষেত্রে বলছি, যারা এখনো ব্রেস্ট ফিড করছে। ব্রেস্ট ফিডিংটা ওদের ক্ষেত্রে একটা রেমেডি। এটাতে কিন্তু ওদের আস্তে আস্তে ইমিউনিটিটা ডেভেলপ করতে অনেকটা হেল্প করে, আর এটাতে ওরা খুব তাড়াতাড়ি ঠান্ডা লাগা থেকেও বেরিয়ে আসতে পারে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে গার্গেল করানো। একটু বড় যারা হয়েছে তারা গার্গেল করতে পারে। 2 বছর 2.5 বছর বয়সের বাচ্চারা, তাদের কিন্তু হালকা গরম জলে অল্প নুন ফেলে ওই জলটাতে গার্গেল করালে কিন্তু গলার ব্যথা বা ঠান্ডা লাগা এইগুলোতে অনেকটা উপকার পাওয়া যায়। এই ঝড়টাতে একটা দুটো ডাল ভেঙে পড়েছে আমার বাগানটাতে। এটাই আমি তোমাদের সাথে কথা বলতে বলতে দেখছি যে হ্যাঁ, এই ডালটা ভেঙে পড়ে গেছে। তো এছাড়াও যেটা বলবো, বাচ্চাদের জন্য কিন্তু ভেপার দেওয়া যেতে পারে। ভেপার দেওয়ার ব্যবস্থাটা আমি আগে বলেছি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম একটা ভিডিওতে, যে ভেপার দেওয়ার জন্য একটা কন্টেনার পাওয়া যায় ভেপার করার জন্য। তো ওইটা বাচ্চাদের জন্য ইউজ করতে পারো। তাছাড়া আরো একটা জিনিস করতে পারো, যে বাথরুম পুরো বন্ধ করে দিয়ে একদম গরম জলের কল থেকে গরম জল নিয়ে একেবারে যখন স্টিমটা উঠবে, ভেপার হবে, তখন কিন্তু ওইটাতে বাচ্চাদের অল্প সময় নিয়ে যেতে পারো। খুব ছোট বাচ্চা হলে অল্প সময় নিয়ে যেতে পারো ওখানে। ওই ভেপারটা নিল, তারপরে আবার বাইরে নিয়ে এলে, আবার কিছুক্ষণ পরে আবার বাথরুমের ভেতরে নিয়ে গেলে, যাতে ভেপারটা পুরো বাথরুমে ভর্তি থাকে। তো এটাও কিন্তু একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে ভালোই ওয়ার্ক করে। এইভাবেও কিন্তু আমরা একদম ছোট বাচ্চাদের ভেপার দেওয়াতে পারি। নেক্সট বলবো, এই সময় কিন্তু একদম ঠান্ডা জলে স্নান করিয়ে দিও না। একটু হালকা গরম করো জলটা। একটু হালকা গরম জলে বাচ্চাকে একদম ভালো করে স্নান করাও। আর নেক্সট যেটা বলবো, স্নানের আগে ভালো করে অয়েল ম্যাসাজ করো। কারণ এই সময়টা তো একটু ঠান্ডা লাগছে, ওদের বুকে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা এই সময় বেশি। তো স্নানের আগে ভালো করে অয়েল ম্যাসাজটা করো, যাতে ওদের কোনোভাবে ঠান্ডা না লেগে যায়। এই ঠান্ডা লাগাটা কিন্তু অয়েল ম্যাসাজটা অনেকটাই আটকায়। অনেকে ভাবো যে নারকেল তেল ম্যাসাজ করলে ঠান্ডা লাগে, কিন্তু এটার কোনো মানে নেই। নারকেল তেল ভালোভাবে ম্যাসাজ করো, পুরো শরীরে ভালোভাবে নারকেল তেল ওর ম্যাসাজ করে দাও, তাতে কি হবে, ওর ঠান্ডা লাগাটা কিন্তু অনেকটা আটকে যাবে। এটাতে ঠান্ডা লাগার কোনো সম্ভাবনা নেই। নারকেল তেলে কোনোভাবেই ঠান্ডা লাগে না, এটা আমি বারে বারে বলি, আবারও তোমাদের সাথে শেয়ার করলাম।
নেক্সট বলবো যে প্রচুর জল খাওয়াও বাচ্চাকে, কারণ এই সময় ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। অল্প ঠান্ডা যদি বাচ্চার লেগেও যায় তখনও কিন্তু প্রচুর জল খাওয়ালে ওই যে সর্দি বলো কাফ বলো ওগুলো জলের সাথে সাথে আমাদের নাক থেকে যখন ওরা বার করতে পারে না বা মুখ থেকে বা বুকের ভেতর কফ বসে রয়েছে, বার করতে না পারলে বাচ্চারা কি করে গিলে নেয়। তো সেই যে গিলে নেওয়া কফটা ওটা বার করার জন্য কিন্তু প্রচুর জল খাওয়ানোর প্রয়োজন আছে। তাছাড়া জল একটা নিজেই একটা আমাদের শরীরকে ভীষণভাবে মানে টক্সিক ব্যাপারটা যেতে সাহায্য করে, তাই জন্য জল কিন্তু বাচ্চাদের প্রচুর খাওয়ানো দরকার। এই যে আমার ছেলে ঘরের মধ্যে ঘোরাঘুরি করতে শুরু করেছে, ওর তো বাইরে যাওয়ার এখন উপায় নেই, তো ওই বকর বকর করছে আর ঘরের মধ্যে ঘুরছে, ওর জলের বোতল থেকে জল খাচ্ছে, দুষ্টুমি করছে। এইটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এখন তো বাইরে যাওয়ার ব্যাপার নেই, তো এই দুষ্টুমিগুলোই ও ঘরের মধ্যেই করতে থাকছে সারাক্ষণ। আর একটা যে ব্যাপারটা আমি আমার ছেলের ক্ষেত্রেও করি, যে হালকা যদি ঠান্ডা লেগে যায় বা রাত্রিরে যখন এসিতে শোয়া ছিলাম, হঠাৎ করে এখন বাইরের হাওয়াটাও ঠান্ডা লাগছে, তখন কিন্তু ওকে আমি সকালে ন্যাজাল ড্রপটা ইউজ করি। ন্যাজাল ড্রপ বলতে এই সময় কিন্তু তোমরা একদম যেটা বাড়িতে তৈরি করা, যে 1 চামচ হালকা গরম জল নিলে, যেই জলটা একেবারে হালকা গরম নিজে দেখে নিলে, তার মধ্যে 1 চিমটে নুন নিলে, তারপরে ওই জলটা বাচ্চার দুটো নাকে 1 ড্রপ করে দিয়ে দিতে পারো। তো এইটাতে না বাচ্চার নাক যদি কোনো কনজেশন থাকে, নাকে যদি কোনো কনজেশন থাকে বা নাকটা বন্ধ থাকে হালকা, তাহলে কিন্তু বাচ্চার নাকটা এই সময় খুলে যায় আর তাতে কিন্তু নাকটা একদম পরিষ্কার থাকে। এইটা বাড়িতে করতে পারো। বা একটা কাজ করতে পারো, যে তোমার যদি ওই একদম বাচ্চাদের স্যালাইন ন্যাজাল ড্রপটা থাকে, ওই ন্যাজো ক্লিয়ার বলে, ওই ন্যাজো ক্লিয়ারও কিন্তু একটা ড্রপ দুটো নাকে দিয়ে দিতে পারো সকালবেলা উঠে, তাতে অনেকটা ক্লিয়ার থাকে, বা রাত্রে শোবার সময়ও দিতে পারো, তো তাতে নাকটা একদম ক্লিয়ার থাকে। আর একটা ব্যাপার বলবো, এই যে সমস্ত দরজা জানলা বন্ধ রয়েছে, এখন বৃষ্টিটা আমার এখানে হচ্ছে না, তো যার জন্য কিন্তু যথেষ্ট গরম লাগছে, বাচ্চা প্রচন্ড ঘেমে যাচ্ছিল, তো ওকে তাই জন্য আমি কিন্তু সঙ্গে সঙ্গে মুছে দিয়ে হালকা জামা কাপড় পরালাম। তার কারণটাই হচ্ছে বাচ্চার ঘাম জমতে দেওয়া যাবে না। বাচ্চার ঠান্ডা লাগার অন্যতম কারণ হচ্ছে বাচ্চা ঘেমে যাওয়া। ঘাম যত তুমি তাড়াতাড়ি ভালোভাবে মুছে দেবে, তার সাথে ওকেও একটু ফ্রি রাখবে, তাহলে কিন্তু ওর ঠান্ডা লাগার সম্ভাবনাটা কমবে। তো এই কয়েকটা কথাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আর দেখতেই পাচ্ছ ছেলে দুষ্টুমি করছে, আর এই রকমই চলতে থাকে আমার। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো উত্তর দিতে। তাছাড়া ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করো, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করো। থ্যাংক ইউ।